তো গাইস আজকে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে বেরোনোর সময় বন্ধু বললো বাইকের ধোঁয়া চেক করাবে, তার জন্য এসে এই বাইকের ধোঁয়া চেক হচ্ছে, সব শুরু হয়েছে। এই হচ্ছে এলাকা, দেখতে পাচ্ছ খোলাপোতায় এটা অবস্থিত, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ সাইলেন্সারের মধ্যে পাইপটা ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে ধোঁয়া চেক করার জন্য মেশিনে কম্পিউটারে চেক করছে, ঠিক আছে। আবার গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, দাদা গিয়ে ধোঁয়া চেক করছে। এই গানটা গান পাসনি বলে এই গানটা ছেড়েছিস নাকি? মিটি 650 গেল উড়িয়ে। কারণটা আমি বলি শোনো, আমরা ভেতর দিয়ে যাচ্ছি। কারণটা হচ্ছে রাস্তায় পুলিশ প্রচণ্ড গাড়ি ধরছে, ঠিক আছে। এবার আমরা যাচ্ছি, ওই দেখো সামনে বাচ্চারা আছে, রিয়াকশন ভিডিও নেবে। তাই রিয়াকশন ভিডিও করতে হবে। একটা কারণে আমি ক্ষমা চাচ্ছি, কারণ হচ্ছে কী হলো আবার, সে তো রিয়াকশান তো আমার কাছেই হবে না, রিয়াকশান থোড়ি না। ভাই রিয়াকশান, ও কি রিয়াকশান দিচ্ছে, আমরা কি রিয়াকশান নিচ্ছি, এরকম কিছু হচ্ছে? সে তো এ তো ছাপড়ি, ও তো ছাপড়ি। সাউন্ড ঠিক আছে ভাই, হেলমেট পর, গ্লাস পর, এই একটা সেফটি, নিজের সেফটি মেনটেন করে, উল্টো পাল্টোভাবে বাইক চালাচ্ছে। ওদের জন্য কত লোকের মরবে তার নেই ঠিক। লেফটটা নেবো তো, সোজা নেবো কেন? লেফটে উঠে একদম ডাইরেক্ট এর থেকে ওটন স্ক্যাবের ওখানে উঠে যাবো, এখান থেকে ডাইরেক্ট উঠে যাবো। এই রাস্তা চিনি না আমি তো চিনি। গাইস ভিউটা চেক করো, এত বাম্পার। হ্যাঁ লোকেশনটা চেক করো গাইস, দারুণ ওয়েদারটা, দারুণ আজকে, জায়গাটাও দারুণ। গাইস রিয়াকশন চেক করো, শুধু রিয়াকশন অন, রিয়াকশন। ও দারুণ ওয়েদারটা, হেভি হচ্ছে, হাওয়া টাওয়া। রিয়াকশন চেক করো গাইস, রিয়াকশন দারুণ। হ্যাঁ হেভি রিয়াকশন নিচ্ছে, দেখেছি কিন্তু। গাইস এবার শুধু রিয়াকশনগুলো চেক করে, এই ভাই রিয়াকশন হবে এবার শুধু। জিডিটা কোথায় গেল? জিডি চলে গেছে নাকি? আর জিডি হচ্ছে এখানে, হ্যাঁ না কিছু না। গান কি এখনো শেষ হয়নি? রিয়াকশন চেক করো, শুধু একটা জিনিস আমি ভিডিও বানাতে পারিনি, সেটা হলো আমাদের যেটা বলছিলাম, বলতে বলতে আসছিলাম রাস্তায় মাঝখানে থেমে গেলাম। কারণ হচ্ছে প্রচণ্ড ওয়েদার, মানে এত খারাপ ছিল, বাইক বার করার জায়গা নেই। দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত জল এতটা এইদিকে, অফরোডিং করার মতো হচ্ছে তো। এবার যাবো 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 যাবো, যেতে পারবো। এ পুরো অবস্থা খারাপ তো। যাচ্ছি কি করে, উঠে গেছি এই না হলে, উঠে গেছি। তুই হিসাব কর লাদাখে তাহলে এরকম কত হবে?
না সাইলেন্সারে অতটা ডুবিনি, অতটা ডুবিনি। প্রচণ্ড জল ছিল, এখনো জল কত কমেনি। আর তার থেকে বড় কথা, এবার ভিডিও বানাতে পারিনি, অনেক লং টাইম হয়ে গেছে। আজকে কী মনে হলো, একটু শোরুম থেকে একবেলা করে কাজ করেছি, করে আজকে বেরিয়ে পড়লাম এই দুজন মিলে ভিডিও বানানোর জন্য। তার মাঝখানে দেখতে পেলে এতটা জল ক্রস করলে পা ডুবে গেছে বাইকে থাকা অবস্থা। হ্যাঁ, মাছটা নামাবো? হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক। ভিজে গেছি পর্যন্ত, আর প্রচণ্ড গাড়ি চলছিল বলে আমরা ঘুরতে ঘুরে ঘুরে আসি। রিয়াকশানগুলো দেখতে পেলে তোমরা, মাঝখানে প্রচুর রিয়াকশান ছিল, জানি না, তবে হ্যাঁ অনেকেই বলে। হ্যাঁ, আমি মনে করছিলাম ধরবে, বুঝছিস, হুট করে পুলিশ করতে চলে আসবে, বুঝতে পারলাম না। আরে প্রথম কথা আমরা সেফটি আছি, এটার জন্যই হয়তো আশা করছি ধরিনি। এই একটা সিন হয়ে গেছে দেখতে পেলে, পুলিশ ওটা হুট করে চলে আসবে, বুঝতে পারলাম না। হ্যাঁ ভাই, হুট করে বুঝতে পারলাম না পুলিশ করতে চলে এলো। হ্যাঁ হতে পারে ক্যামেরার জন্য। আর এই দেখ, আমি বেশি হলে আমি শোরুম দেখিয়ে দিতাম, আমি শোরুমের থেকে বেরিয়েছি, সবে বাড়ি যাচ্ছি। আমার ফোনে তো সব আছে, চাপ নিচ্ছিস কেন? হ্যাঁ, ও আগে এসেছিল ধরবে বলে, পিটিয়ে গেছে হুট করে। কি কি কি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি মাউন্টের নিয়ম আছে, সবাই বলে ইলিগাল, এখন লিগাল করে দিয়েছে, আগে প্রথম ইলিগাল ছিল। এখানে রিয়াকশন নেবে না ভাই, কলেজ নেওয়ার কথা তো, কিন্তু আমাদের কাছে তো সুপার বাইক নেই। কাকা বললো যে সুপার বাইক ছাড়া রিয়াকশন নেয় না, আমি সেই কথাও বলে দিয়েছি। কাকা না, সরি দাদা, দাদা হবে। রিয়াকশন তো দেখতে পেলি এরকম রিয়াকশন ছিল বাচ্চাদের। হ্যাঁ কেন? তাই বল, মানে ওই চিরুমণি থেকে? ঠিক আছে, এই হচ্ছে আমাদের বসিরহাট। হোটেলটা দেখতে পাচ্ছি, বসিরহাট প্রচণ্ড জ্যাম হয়। আমাদের শোরুম থেকে আমি ট্রেনে বেরিয়ে এলাম, দেখতে পেতো আমাদের পরের দিন ধরে মারতো, বলতো হ্যাঁ তুই ভিডিও বানানোর জন্য চলে গেছিস ট্রাক ছুটি করে। আমি তো কী আর করা যাবে। এ বাচ্চাটার রিয়াকশন দেখেছিস? এই গানের ভিডিও নেই, তুই যে গানটা চালাচ্ছিস। ও হয়তো টাকি গেলাম, টাকি গিয়ে হচ্ছে কারোর সাথে দেখা হয়ে গেল তখন। ঠিক আছে, কোনো চাপ নেই তো, যাচ্ছি তো আনন্দ করছে না। হুটপাট ব্রেক মারছে। আরও ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমরা ডেস্টিনেশনে প্রায় কাছাকাছি। আমরা টাকি যাচ্ছিলাম, টাকি থেকে হুট করে, আমরা যেহেতু বন্ধু বয়স বুঝতেই পারছি, আমরা যখন তখন রাস্তায় ডেস্টিনেশন ঠিক করে নেই, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি
সুইচ গেট টাকি যাবো ভাবছিলাম, টাকি যাবো না, সুইচ গেট যাবো আমরা। সুইচ গেট যাচ্ছি, শুধু সামনে পুলিশ না থাকলেই হলো, আরামসে পার করে চলে আসবো, ঠিক আছে। প্রচণ্ড জাম হয় এখানটায়, বহুত জাম হয়, দেখতে পাচ্ছ। আমরা যাবো সোজা, প্রচুর জাম দেখছি ভাই। ভাই এমার্জেন্সি পেশেন্ট যাচ্ছে সামনে, এমার্জেন্সি পেশেন্ট যাচ্ছে, ঠিক আছে। তাই এরা এত রাত করছে কেন বুঝতে পারছি না। ভাই আমরা এখন আছি বসিরহাট ব্রিজের ভিউটা দেখো শুধু অনলি, ঠিক আছে, দারুণ ভিউ, এই ভিউ আছে। এবার না হতে পারতো, বুঝছিস বন্ধু, সত্যি এখানে প্রচুর দারুণ ভিউ হয়, দারুণ জায়গা। এরিয়াটা দেখতে পাচ্ছ তোমরা, এরিয়াটা আমি কতটুকু কভার করতে পারছি বলতে পারছি না, বাট দারুণ জায়গা। আমরা এখন যাবো রাইট সাইড, কারণ লেফট সাইডে প্রবলেম আছে, ঠিক আছে, লেফট সাইডে যাওয়া যাবে না, রাইট সাইডে যাবো। মামা এখানে বসে আছে তো, অ্যাকচুয়ালি সিভিকের কাছে কোনো নিয়মই না যে ওই যে স্ক্যান করে না নাম্বার প্লেট, সিভিকের নিয়ম না তো, ওটা আমি আগের দিনে দেখছিলাম আমি এতে অনলাইনে। आसान नहीं है कहना तेरे बिना मैं रह पाऊंगा, सच में मैं मर जाऊंगा, सच में मैं मर जाऊंगा। एक पल की दूरी तुझसे नहीं मैं सह पाऊंगा, तेरे बिना रुक जाऊंगा, तेरे बिना रुक जाऊंगा। एक घर नया बसा के रख लूं तुझे छुपा के, दुनिया से तुझे चुरा के ले आऊंगा। चाहे ज़मीन उठा के, चाहे आसमां गिरा के, सितारों से तुझे सजा के ले आऊंगा। तेरे सिवा बिना गुजारा मेरा वे, जीने का जुनून तू सहारा मेरा वे, मर के भी पास रहूंगा तेरे मैं सोने हो। पलकों पे रखता हूँ तुझको सजा, तू ही तो है मेरे जीने की एक वजह, तेरा हूँ मैं तेरा ही रहूंगा सदा माहिया। तेरे बिना लागे नहीं मेरा दिल यारा, सांसों पे तेरा ही नाम है, तू शाम है सुबह का तू तारा, रहे दूर जो तू जाके, सर सामने झुका के, फिर से तुझे मना के ले आऊंगा। शिकवे सभी भुला के नए रास्ते। গাইস ওকে ফোন করলাম, ও বললো বাড়িতে আছে, বাড়িতে তুলে নিয়ে আসছে। আমি বললাম বাড়িতে যাই, তুলে নিয়ে চলে আসি বলে এখন ওর বাড়ি যাচ্ছি, ঠিক আছে। বন্ধুকে নিয়ে, বন্ধু পিছনেই আছে বসে, ও তো ওকে চেনে, কারণ আমরা একবার খইডাঙ্গা গিয়েছিলাম, ও আমাদের বাড়ি এসেছিলো সেই সময়,
ও আমাদের সাথে ছিল, ওই জন্য একে চেনে। ঠিক আছে, ওই বাড়িটা তুলে নিয়ে আসি, চলো ভিডিওটা দেখো তোমরা, মজা করো। আর বাড়ি, ওদের বাড়ি গেলেই সমস্যা হচ্ছে একটাই, থাকতে বলবে, ওই জন্য আমি যেতে যাচ্ছিলাম না, ওটাই বলছিলাম এখানে আসতে। ভাই এখানে চলুক, মানে হেডফোন দেওয়া আছে তো ওই জন্য গান শুনতে বারবার, তোমাদের যেটা একটু প্রবলেম হচ্ছে কিনা জানি না। আমি বলছি বারবার এই গানটা চলুক, ওই গানটা চলছে। ভাই পুরো রাস্তা প্রচণ্ড, হেলিপ্যাড, ওই যে হেলিপ্যাড, ঠিক আছে, হেলিপ্যাড আসার সময় আমি হেলিপ্যাডটা দেখাচ্ছি। ভাই আমার হাত কাঁপছে। ফোন করে এখান থেকে পিসির বাড়ি চলে এসছে, ঠিক আছে, চুপচাপ থাকবি না। এটা হচ্ছে বসিরহাট ব্রিজের সন্ধ্যেবেলার ভিউ, দেখতে পাচ্ছ লাইটিং দিয়ে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমি বাড়ি আসার সময় ফোনে ভিডিও করছি আর আকাশ বাইক চালাচ্ছিল, দেখো দারুণ লাগছে ভিউটা রাত্রেবেলা। প্রচণ্ড চাপও থাকে, জ্যামও থাকে, ঠিক আছে। আমরা নর্মালি চালাই, আস্তে আস্তে বাড়ি যাচ্ছি, তখন পিসির বাড়ি থেকে মানে আমার কাজিন ব্রাদার ওর সাথে দেখা করে, ঠিক আছে। ভিডিওতে তোমরা দেখেছো, কিন্তু ফটো আমি হয়তো পোস্ট করিনি, পরে দেখাবো, ঠিক আছে। গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি ভিডিওটা তোমার ভালো লেগেছে। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো। টাটা, বাই বাই।